আজ বৃহস্পতিবার, আমি খুব আয়োজন করে তোমাকে লিখতে বসেছি। কেমন আছো জিজ্ঞেস করছি না, অধিকার না থাকলে যে কোনো প্রশ্নের বিপরীতে ফিরে আসে নীরবতা। তুমি বরং শোনো গল্প। একটা মানুষের আকাশ কিভাবে চুরি হয়ে যায় সে গল্প। একটা মানুষের ঘুম কিভাবে চুরি হয় সে গল্প। একটা মানুষ কিভাবে শত মানুষের ভিড়ে থেকেও একা হয়ে যায় সে গল্প। একটা হৃদয় কিভাবে মুহূর্তে ভেঙে চূর্ণ বিচূর্ণ হয় সে গল্প। একটা টসটসে গোলাপ কিভাবে শুকিয়ে যায় ফুটে ওঠার আগে সে গল্প। একটা পাখি কিভাবে উড়তে ভুলে যায় ডানা থাকতেও সে গল্প। একটা মানুষের জমানো সমস্ত আবেগ কিভাবে কাউকে উজাড় করে দিয়ে ভিটামাটি হারানো মানুষের মতো সবকিছু হারিয়ে নিঃস্ব হয়ে যায় সে গল্প। মানুষটা আরেক মানুষকে অচিন বৃক্ষের মতো আঁকড়ে ধরে বাঁচতে চেয়েছিল। হৃদয় সবটুকু প্রেমের বিনিময়ে মানুষটার চাওয়া ছিল সামান্য। একজন দারিদ্র মানুষের দিন শেষে যতটুকু চাওয়া থাকে ঠিক ততটুকু, একটু শান্তি, একটু ঠিকানা, একটা ঘর, একটু বিশ্বাস, আর এক থালা ডাল ভাত খেয়ে বিশ্বস্ত বুকে দীর্ঘ ঘুমে জীবনের প্রতিটি রাত পার করে দিতে। একদিন ঝড় আসে, অনেক স্বপ্ন নিয়ে তিলে তিলে গড়ে তোলা স্বপ্নের ঘরখানা ভেঙে তছনছ করে দিয়ে চলে যায়। মানুষটা শুধু চেয়ে চেয়ে দেখতে থাকে কেমন করে জান বলা মানুষটা জানোয়ার হয়ে ওঠে। ভালোবাসার কথা বলে কি নিষ্ঠুরভাবে একটা গোলপালে হত্যা করে চলে যায় আরেকটা মানুষ, সঙ্গে করে নিয়ে যায় গোটা এক আকাশ। চোখ ভিজে ওঠে, ছোট্ট বাচ্চাদের মতো মানুষটা জানতে চায় আমার অপরাধ কি, আমি কি করলাম, কেন আমার হৃদয়টা ভেঙে চূর্ণ বিচূর্ণ করলা, কেন আমাকে বলে গেলে না ছেড়ে যাওয়ার কারণ। মানুষটার দিনটা যেমন তেমন কাটলো, রাতে তাকে তাড়িয়ে বেড়ায় স্মৃতির সারপোকা। জীবনের বুকের উপর বিচ্ছিরিভাবে কাটাকুটি ওরা। চোখের হাতে পায়ে ধরেও খুঁজে পাওয়া যায় না এক চিমটি ঘুম। এত কিছুর পরও একটা প্রশ্নের উত্তর মেলে না, আমার দোষটা কি। এভাবে করে তারপর একদিন জীবনে আরেকটা মানুষ আসে, একটা রাত্রি আসে, আসমান ভেঙে সে রাত্রিটি বৃষ্টি নামে। জীবনের গায়ে যত পুরানো দগদগে ক্ষত আছে, সে ক্ষতগুলো নরম হাত বুলায় সে মানুষটা। চুমু খেতে খেতে মানুষটার চোখের পাতা ভিজে ওঠে ভালোবাসায়। এই তীব্র ভালোবাসার অপেক্ষা করা যায় না, ভালোবাসাও যায় না, শুধু কেবল আফসোস করা যায়। এই আফসোস করতে করতে একদিন মানুষটা প্রশ্নের উত্তর খুঁজে পায়, তার একমাত্র অপরাধ ভুল মানুষকে ভালোবাসা। ধন্যবাদ।